সবচেয়ে দামি ট্রেন চড়লাম আমি, ইয়েস। আর সবচেয়ে কম দামিও। বেরিয়ে পড়লাম দলবল নিয়ে। যাওয়ার পথেই ঝগড়া দেখার সৌভাগ্য হলো। এদের ঝগড়ার জন্য আমার ট্রেন ছেড়ে গেল, তাই পরের ট্রেনে আর ভালো জায়গা পেলাম না। এটা ছিল 100 টাকা টিকিটের স্লিপার ক্লাস। সরকারি জেল লাগিয়ে চুল সেট করে চলে গেলাম 1000 টাকা টিকিটের ট্রেনে। এখানে ঢুকতেই সবাই হুমড়ি খেয়ে শুয়ে পড়লো। एक काम करता हूँ, सो जाता हूँ। তাই এদের ওখানেই রেখে চলে গেলাম বন্দে ভারত এক্সপ্রেসের ফার্স্ট ক্লাসে। দেখলাম সবাই ট্রেনের সামনে থেকে ফটো তুলছে, তাই ড্রাইভাররাও সেলিব্রিটির ফিল নিচ্ছে। আর কিছু লোক তো ট্রেনের মধ্যেই ঢুকে পড়েছে। তাড়াতাড়ি তোল, দরজা বন্ধ হয়ে যাবে। এরপর ফাইনালি আমরা চলে গেলাম 5000 টাকা টিকিটের রাজধানী এক্সপ্রেসে। এখানে ছিল একটা করিডোর আর শাওয়ার রুম। এখন তো চান করাই যাবে না। এবার চলে এলো স্ন্যাক্স। আমার এই ট্রেন চড়ার ইচ্ছে অনেক দিনের ছিল, তাই আজ